হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু ড্রিভেন। আজকে আমরা বাংলাদেশে একটা নতুন ব্র্যান্ড ওয়েলকাম করছি, নান আদার দেন দ্য চাইনিজ অটোমেকার চেরি, যারা অফিসিয়ালি বাংলাদেশে এসছে তাদের প্রোডাক্ট লাইন আপ নিয়ে আপনাদের বেটার সার্ভ করার জন্য। আর এই চেরিকে আমরা ভালোভাবে ওয়েলকাম করি কারণ এটা মার্কেটে চাইনিজ গাড়ির কম্পিটিশন বাড়াবে, যে কারণে আপনারা ইনশিওরড হবেন টু গেট আ বেটার প্রোডাক্ট। চেরি অ্যাজ এ ব্র্যান্ড অনেক ডেভেলপড, কারণ তারা টেকনোলজি আর ডিজাইন প্যাটার্ন শেয়ার করে জ্যাগুয়ার ল্যান্ড রোভারের সাথে। কিন্তু কেন শেয়ার করে? কারণ চায়নাতে ওদেরই দায়িত্ব জ্যাগুয়ার ল্যান্ড রোভারের গাড়িগুলো প্রোডাকশন করা, তো টেকনোলজিটা ওখান থেকে ট্রিকল ডাউন হয়েছে। নট অনলি দ্যাট, দেয়ার আদার গুড ফিচার্স অফ দ্য কার, বাট মনে রাখবেন দিস ইজ দ্য প্রেজেন্টেশন অফ দ্য ভেহিকেল। আমি কিন্তু কোনোভাবেই ইউজার না, আর আমি ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স করবো, সো আমি পজিটিভই বেশি বলবো নেগেটিভের থেকে। আর আমি যাই বলি না বলি, যে চেরির ডিস্ট্রিবিউটারশিপ এনেছে সে আমাকে সবসময় বলে, আবেগ তুমি যাই বলো, আমি গাড়ি বেচে ফাটাই ফেলাইছি। চেরি যাতে কাস্টমার ডিসঅ্যাপয়েন্ট না হয়, ওরা এক্সটেন্সিভ আফটার সেল সার্ভিস রেখেছে আপনাদের জন্য। নট অনলি দ্যাট, এইটা ক্রস চেক করেছে আমাদের শোর প্রডিউসার আদনান জামান। ওরা 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে অন দেয়ার কার্স, ইঞ্জিন অ্যান্ড ট্রান্সমিশনে, অ্যান্ড 2 বছর বাম্পার টু বাম্পার ওয়ারেন্টি তো দিচ্ছেই। এর সাথে ফ্রি সার্ভিস থাকছে কয়দিনের? 6টা ফ্রি সার্ভিস। তো বুঝতেই পারছেন, ইউল বি টেকেন কেয়ার অফ ভেরি ওয়েল। আজকে আমরা চেরির ফ্ল্যাগশিপ মডেল রিভিউ করছি, দ্য টিগো 8 প্রো, নট আইফোন 14 প্রো, টিগো 8 প্রো। ওকে, গাড়ির কাছে গেলে গাড়ি অটোমেটিক খুলে যায় এবং দেখেন লাইটটা ব্লিঙ্ক করে। ইউ অলসো হ্যাভ পাডেল লাইট অথবা ওয়েলকাম লাইট, যেটা বলা হয়। গাড়ি থেকে যদি চলে যান, না ঢুকতে চান, গাড়ি অটোমেটিক লক হয়ে যায়। আমি কিছু প্রেস করি নাই, দিস ইজ দ্য কি। এখানে লক, আনলক, ট্রাঙ্ক ওপেনার এবং ইমোবিলাইজার আছে, মানে গাড়ি যদি খুঁজে বের করতে হয় অ্যালার্ম দেয়। তো গাড়ির কাছে গেলাম, আনলক করলাম এখন প্রপারলি। গাড়ির হেডলাইটের ডিজাইনটা দেখেন, ইট ইজ ডাইনামিক। আমি যেটা সবসময় বলি, একটা গাড়ি যদি সুন্দর না হয় ওই গাড়িটা কেনার কোনো মানেই নাই। অ্যান্ড এই গাড়িটা দেখার ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে এটা একটা সুন্দর গাড়ি, এটার স্ট্যান্স ভালো, এটা যেভাবে নিজেকে প্রেজেন্ট করে অন দ্য রোড, it actually looks good. It looks like a 21st century car. It does not look like an old piece of, that. Starlight grill আছে সামনে, just like the DFSK. I think this is the Chinese heritage thing, যে চাইনিজ গাড়িতে স্টারলাইট গ্রিল থাকে। চেরির লোগোটা এখানে এমবস করা, এখানে ব্রাশ গার্ড আছে। আর আবারও বলছি, হেডলাইটের ডিজাইনটা আসলেই সুন্দর। এটাতে টিগোর এলইডি টেকনোলজি আছে, কিন্তু একটা ব্যাকড্রপ হচ্ছে কোনো ফগ লাইট নেই গাড়িতে। ফগ লাইট থাকলে বেটার হতো। কিছু পোর্শন সিল অফ করা, সো দে নো হোয়াট দে আর ডিজাইনিং, অ্যান্ড কিছু পোর্শন খোলা ফর এফিশিয়েন্ট কুলিং। আমরা যদি এখন সাইডে চলে যাই, সামনে এই যে ফ্রন্ট ক্যামেরাটা আছে 360 ডিগ্রি চেরির লোগোর নিচে, দেখেন ফেন্ডারগুলো একটু ফোলানো, তারপর টেপার্ড অফ টুয়ার্ডস দ্য ব্যাক। এখানে আরেকটা ক্যামেরা আছে 360 ক্যামেরার অনসম্বলের মধ্যে। এখানে স্টাইলিশ উইঙ্কার মিরর আছে, একটু ডিফারেন্ট দেখতে। মিররগুলো খেয়াল করে দেখেন কত বড়। দিস ইজ আ পার্লসেন্ট হোয়াইট কালার। এখানে ইউ ক্যান অ্যাকচুয়ালি সি দ্য ফ্লেক্স অফ দ্য কালার। দেভ অ্যাকচুয়ালি ডান আ গুড জব পেইন্টিং দিস কার। আমরা যদি সাইডে আসি, একটা জিনিস মিসিং হচ্ছে, জেডিএম উইন্ড ডিফ্লেক্টার্স, যেটা আসলে জেডিএম গাড়ি ছাড়া কোনো গাড়িতে থাকে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু নিকেল অ্যাকসেন্ট, যেটা এক্সেন্চুয়েট করে এইখানে নিকেল ট্রিম, এখানে নিকেল ট্রিম, আর এই ব্রাশড অ্যালুমিনিয়াম এফেক্ট অন দ্য রুফ রেল, which is actually nice. A non-functional shark fin.
and you have 18-inch rims with tires that are big in profile, 55 profile height and 235 width. মনে রাখবেন এই গাড়িতে কুপার টায়ার আসে। কুপার টায়ার নিয়ে আমি একটু ছোট কথা বলি। কুপার টায়ার দিয়ে আমি আমার লাইফের ফার্স্ট GT86 সিজনে রেস করেছি, ওদের স্লিক টায়ার্স। সো দে আর অ্যাকচুয়ালি গুড টায়ার্স, দে আর নট ব্যাড টায়ার্স। সো এইটা আসে টিগো 8 প্রোতে। পিছনে আসলে একটা মজার জিনিস খেয়াল করবেন, এই গাড়ির যে নিকেল গার্নিশ অন দ্য টপ পোর্শন, এটা এক্সটেন্ড করে অল দ্য ওয়ে টু দ্য ব্যাক, which is something new. I haven't seen in any other car. You have LED tail lights. You also have LED brake light here. আর এইখানে বুট কিক তো আছে, করে আদনান মূল্য সরে যেতে হয়। ওই ব্রো, তারা একটা মজার জিনিস দেখায়, সেটা হচ্ছে ইউরোপিয়ান গাড়িতে ফেক এক্সস্ট ভেন্ট থাকতে পারে, কিন্তু ওই চাইনিজ চেরি টিগো প্রো 8-এ ফেক এক্সস্ট ভেন্ট নেই, রিয়েল এক্সস্ট ভেন্টস, অ্যান্ড ইউ ক্যান সি অ্যান আর্টিফিশিয়াল ডিফিউজার। আরেকটা জিনিস দেখাই সেফটির জন্য, অনেক সময় দেখা যায় বাচ্চারা ট্রাঙ্ক লাগানোর সময় হাত দিয়ে দেয়, অথবা আপনার হাত মিস্টেকেনলি থাকতে পারে। পাই নাই, ব্যথা পাই নাই, এর আগে উঠে গেছে। সি, দিস ইজ ভেরি নাইস। আদনানের চেহারা ছোট হয়ে গেছিল, হিজ হার্ট লিটারালি শ্রাঙ্ক, যে আমার হাতের কিছু হলে আমি তো রেস করতে পারবো না, তাই না? সো দিস ইজ আ নাইস ফিচার। একটা গাড়ির ইঞ্জিন একটা গাড়ির সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। এই গাড়িটা বিল্ড করা হয়েছে ওদের T1X প্ল্যাটফর্মে, যেটা অফরোড ডিপার্চার অ্যাঙ্গেল অনেক বেটার রাখে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেটার রাখে। আর অন রোড তো অবশ্যই ভালো হবে যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো থাকে। ইঞ্জিনটা সব কাভারের নিচে। এটা হচ্ছে একটা 1600 সিসির টার্বো চার্জ গ্যাসোলিন ডিরেক্ট ইনজেকশন ইঞ্জিন, এটা ফ্রন্ট হুইল ড্রাইভ, এবং গেট দিস 1600 সিসি থেকে 195 হর্স পাওয়ার। কাম অন, আগের দিনের স্পোর্টস কার, বেশি আগেও না, লাইক 4AG ইঞ্জিন, ওগুলাই মনে হয় 150-160 হর্স পাওয়ার। এইটা থেকে 195 হর্স পাওয়ার, আর টর্ক ফিগার হচ্ছে 290। এটাতে ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং আছে, সো মেইনটেনেন্স ফ্রি, হ্যাসেল ফ্রি একটা গাড়ি হবে। আর এইখানে যদি গাড়ি কখনো স্টার্ট বন্ধ হয়ে যায়, ব্যাটারিটা এখানে প্লেস করা, আপনারা হেল্প দিয়ে গাড়িটা স্টার্ট করতে পারেন। বাট ইটস আ ব্র্যান্ড নিউ কার, এটা স্টার্ট বন্ধ হবে না, বাট জাস্ট ফর রেফারেন্স। আরেকটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে এই গাড়ির রেকমেন্ডেড ইঞ্জিন অয়েল গ্রেড হচ্ছে 5W30, আর যেহেতু এটা টার্বোচার্জড ইঞ্জিন, উই উড রেকমেন্ড দ্য শেল হিলিক্স আলট্রা 5W30 সিনথেটিক ইঞ্জিন অয়েল। এটা হেভি লোড নিতে পারে, এটার ভিসকসিটি কমে না, আনলাইক দ্য কম্পিটিশন। আর মনে রাখবেন, শেলের যে ইঞ্জিন অয়েল, এইটা কিন্তু বাকি ব্র্যান্ডের তুলনায় অনেক বেটার। ইঞ্জিন অয়েল নিয়ে অতটা মাথা ঘামায় না কেউ, মানে ইউজুয়ালি এটা ডিসিশন নেয় ড্রাইভাররা কি ইঞ্জিন অয়েল ঢালবে। মেক শিওর ইউ টেল দেম টু পুট আ গুড ইঞ্জিন অয়েল, বেটার মাইলেজ পাবেন, ইঞ্জিনটা ভালো থাকবে ইন দ্য লং রান, আর লাইক ওভারঅল ইজ জাস্ট বেটার ফর ইউর কার। মানে আপনি যদি বাজে তেলে ভাজা কোনো জিনিস খান, আপনি কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন? সামথিং লাইক দ্যাট। ভালো তেলে ভাজা হয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো ইঞ্জিনেরও ভালো ইঞ্জিন অয়েল দরকার হয়, যেমন আপনার শরীরে দরকার হয়, গাড়ির ইঞ্জিনেরও দরকার হয়। ইন্টেরিয়রে বসতেই পুশ স্টার্ট বাটনটা ভেরি ভিজিবল, যেটা সামথিং দ্যাট আই লাইক। ও, সিট এগিয়ে আসে ড্রাইভিং পজিশনে, যেটা আপনি সেট করে যাবেন, ওইটি পিছিয়ে নেই, বিকজ আই নিড মোর স্পেস। যেটা বলছিলাম, অনেক টেকনোলজি শেয়ার করে ফ্রম জাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার। সো দেখতে পাচ্ছেন গিয়ার নবটা, এটা রেঞ্জ রোভার স্পোর্টের মতো, আর পুরা ইন্টেরিয়রটা অনেক অ্যাস্থেটিক, মানে দ্য ডিজাইন ল্যাঙ্গুয়েজ, ডিজাইন ফিলসফি is very non-Chinese. It actually looks like a very premium car যখন আপনি গাড়ির ভিতরে বসে আছেন। এসি ভেন্টগুলো ইউনিক, আই লাইক দ্য নিকেল গার্নিশ হিয়ার এন্ড দেয়ার, বেশ ভালো। এখানে নিকেলের যে যত অ্যাকসেন্ট আছে খুব সুন্দর করে বসানো গাড়িতে। এখানে হেডলাইট লেভেল অ্যাডজাস্টার আছে, ট্রাঙ্ক ওপেনার আছে অটোমেটিক, হিল ডিসেন্ট কন্ট্রোলের বাটনটা এখানে, অ্যান্ড অটোমেটিক স্টার্ট স্টপের বাটনটাও এখানে আছে। আমরা যদি এসি কন্ট্রোলে আসি, এটা ফুললি টাচ,
আর ম্যানুয়াল কন্ট্রোল আছে এইখানে, যেটা দিয়ে আপনার এসির টেম্পারেচার এবং এসির ফ্যান স্পিড কন্ট্রোল করতে পারবেন, এবং ইন্ডিভিজুয়ালি দুই সাইডে আলাদা আলাদা করে আছে। তো এটা একটু নাইস। এখানে সনির প্রিমিয়াম সাউন্ড সিস্টেম আছে। এই ক্যাটাগরির গাড়িতে একটা ভালো সাউন্ড সিস্টেম ইজ ভেরি ইম্পর্টেন্ট। সবচেয়ে মজার জিনিস যেটা বলা লাগবে সেটা হচ্ছে ভয়েস অ্যাসিস্ট। হ্যালো চেরি, I'm listening. আই এম হট। Got it. Decreasing the temperature in all areas to 18 degrees. So আপনি যদি lonely থাকেন, you can talk to your car and you can get her to do a lot of things. Like, hello Cherry, What's up? open the sunroof. Okay, opening. So দেখতেই পাচ্ছেন ওর পক্ষে যতটা সম্ভব ও করতে পারবে গাড়ি রিলেটেড জিনিসগুলো নিয়ে। আপনি আবার অন্য কিছু চিন্তা করেন না। এখানে কাপ হোল্ডার আছে, এখানে ফোন রাখার জন্য একটা জায়গা আছে। তো এখানে একটা বড় গ্লাভ বক্স আছে, যেটা এখনো ব্র্যান্ড নিউ গাড়ি, তো এখনো খুলতে চাচ্ছে না, ভেরি টাইট। আর এইখানে ভ্যানিটি মিরর উইথ রুম লাইট আছে, এলইডি রুম লাইট। এখানে সেম, এই পার্টটা আবার এক্সটেন্ড করে। আর এইখানে সানরুফের কন্ট্রোল, সানশেডের কন্ট্রোল, রিডিং লাইটের কন্ট্রোল, আর ডোর যদি ওপেন থাকে তাহলে লাইট জ্বলবে, ওই বাটনটাও আছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা বড় স্ক্রিন, যেখান থেকে আপনার গাড়ির সব ফিচার কন্ট্রোল করতে পারবেন। সিম্পল, এখানে অ্যাপল কারপ্লে, অ্যান্ড্রয়েড অটো আছে। এটা অনেক কমপ্লিকেটেড না, ভেরি ইজি টু ইউজ। সো এটা একটা হেল্পফুল জিনিস। এখানে ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারটা ফুল এলইডি উইথ অ্যানিমেশন, 12.3 ইঞ্চ। এখানে আবার কিছু জিনিস চেঞ্জ করা যায় যাতে আপনার ভিজুয়াল প্রেজেন্টেশনটা আরো ভালো লাগে গাড়িতে বসে। ইউ হ্যাভ অ্যাম্বিয়েন্ট লাইটিং ইন দ্য কার, যেটা কালার চেঞ্জ করা যায়। আর একটা মজার জিনিস দেখাই, প্লেনে যখন বসবেন ভালো এয়ারলাইন্সে সিটগুলো দেখবেন এরকম করা যায় যাতে মাথাটা আরাম পায়, বেশি নড়াতে না হয়। তো এইটা এই গাড়ির সামনের সিটগুলোতে এবং পিছের সিটগুলোতে আছে, উইচ ইজ নাইস। এখানে ওয়্যারলেস চার্জিং আছে ঠিক এই জায়গায়। আর এইখানে আপনার অ্যাপল কারপ্লে, অ্যান্ড্রয়েড অটো ওয়্যার দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। মাঝখানে যে বক্সটা আছে, এখানে দুইটা চার্জিং পোর্ট আছে, এবং দিস বক্স ইজ অ্যাকচুয়ালি প্রিটি ডিপ। আর এটা কুলড, এটা ঠান্ডা হয়। তো পানির বোতল গরমের দিনে অথবা জুসের বটল আপনারা ঠান্ডা করতে পারবেন। পাওয়ার অ্যাডজাস্টেবল সিটস, উইচ ইজ নাইস। সামনে ইজ প্রিটি ডিসেন্ট অ্যাকচুয়ালি। ফর আ চাইনিজ কার ইটস অ্যাকচুয়ালি ভেরি ডিসেন্ট। Adnan is calling. Answer it. Answer it. হেই ব্রো, ইঞ্জিন অয়েল কোনটা নেওয়া উচিত আমার গাড়ির জন্য? ওইটা জানার জন্য ড্রিভেনের লেটেস্ট এপিসোডটা দেখো। আর এছাড়াও ইউ ক্যান গো টু শেলস ওয়েবসাইট, যেখানে ওদের রেঞ্জ অফ প্রোডাক্ট আছে। সো ইফ ইউ টেক্সট মি উইচ কার ইউর ড্রাইভিং, I'll text you the link of the website and the recommended engine oil. And the best part is you can get home delivery for free. আর এটা তো authentic because you're buying from Shell itself. আর এছাড়া you also get a gel pad free from Shell to keep your phone. Good? Oh wow, so I don't even have to go to buy it? No. বাসায় free home delivery. Thank you so much. You're welcome. Bye. Bye. মিডল রোতে এসে বসলাম। এই গাড়িতে 3টা রো আছে এবং মিডল রো বেশ কমফোর্টেবল। মিডল রো একটা মজার জিনিস দেখাই, এটা সামনে আসে কারণ যদি পিছের মানুষটা একটু ওভারসাইজ হয় তাহলে ওর আরো বেশি রুম লাগবে, এই কারণে। তো এখন আবার পিছে নিয়ে নেই, এটা হচ্ছে এটা নর্মাল সবচেয়ে এক্সটেন্ডেড পজিশন। এটা আমার ড্রাইভিং পজিশন ছিল। আমার লেগ রুম দেখেন, আমার হেড রুম দেখেন। পিছের ফিট অ্যান্ড ফিনিশ বেশ ভালো, কোনোভাবেই মনে হয় না এটা একটা চিপলি বিল্ট কার অর সামথিং লাইক দ্যাট। এখানে একটা ছোট আইকন দেখছেন গাড়ির, এটা যদি দরজা খোলেন, এদিকে যদি গাড়ি থাকে অনেক সময় আমরা খুলে ফেলি, মানুষ থাকে, সাইকেল থাকে, সিএনজি থাকে, রিক্সা থাকে, এটা আপনাকে অ্যালার্ট দেবে যে সাইডে কিছু আছে, এখন দরজাটা যাতে না খোলা হয়। এই স্টিচিংগুলা, দিস ইজ আ নাইস টাচ ফর আ কার অফ দিস স্ট্যাচার। মানে এই গাড়ি যে চাইনিজ অথবা চিপলি মেড, এটা অ্যাকচুয়ালি মনে হয় না গাড়িতে বসে। পিছিয়ে দুটো এসি ভেন্ট আছে, কারণ আপনার বাংলাদেশে এসি ভেন্ট লাগবেই পিছনে। সানরুফটা এক্সটেন্ড করা অল দ্য ওয়ে হিয়ার। সো আমার ভিশনে আই ক্যান সি দ্য স্কাই। দিনের বেলা দের উইল বি লট অফ লাইট ইনসাইড দ্য কার, ইউ ওয়ন্ট ফিল গ্লুমি। আর সিটগুলো বলেছি, সিটগুলো রিক্লাইন করে। সো দেখতে পাচ্ছেন লাইক এই সিটটাও রিক্লাইন করে। সো আফটার আ টায়ারিং ডে ইউ ক্যান অ্যাকচুয়ালি রিক্লাইন ইউর সিটস ইন দ্য মিডল রো অ্যান্ড ইউ নো হ্যাভ এ গুড টাইম। আর যদি ঘুম আসে তাহলে এগুলো আপনারা এয়ারপ্লেন স্টাইলে ফোল্ড করতে পারেন, এন্ড দেন মাথা সাইডে পড়ে যাবে না গাড়ি জোরে জোরে টার্ন নিলেও। সো ইয়া, ভেরি ভেরি নাইস। এখন কি আমরা থার্ড রোতে যাবো? কিন্তু যাওয়ার আগে একটু বলে নেই, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কাপ হোল্ডার দুইটা।
যেখানে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। এটা যদি ফোল্ড করেন তাহলে মাঝখানেও আরাম করে বসতে পারবেন, কারণ ট্রান্সমিশন প্যানেলটা একদমই বড় না। ওয়েল, আমি বসলে এত কমফোর্টেবল হব না, বাট ছোট বেবিরা আরাম করে বসতে পারবে। বাট for the purpose of the review, we have to go to the third row and see how the seating is at the back. তো থার্ড রোতে যাওয়াটা ইজি না হার্ড, এটা টিগোতে বোঝা যায় যে থার্ড রোতে যাওয়া কত ইজি। আমার সাইজ বড়, বাট নর্মাল মানুষ ক্যান গো ইজিলি। সো থার্ড রোতে এসে বসলাম। মিডল রোতে দেখেন এখনো এনাফ জায়গা আছে, একটা মানুষ মোটামুটি কমফোর্টেবলি বসে যাওয়ার মতো অফ অ্যাভারেজ সাইজ। আমাকে এখানের একজন অ্যাসোসিয়েট চেরির আলভি, ও বলছিল চিরং থেকে থার্ড রোতে বসে এসছে, অ্যান্ড দেন ও বললো যে আমার যে সাইজ লাইক বিলো 5'11", আমি খুব আরাম করে আসছি, আই ডিডন্ট ফিল এনি ফ্যাটিগ অর এনিথিং। তখন আমি ওকে স্ট্রেট আপ বললাম যে ব্রো, তোমার ব্র্যান্ড দেখে বলতেছো না সত্যি কথা? অ্যান্ড ও বললো না ভাইয়া সত্যি কথা, আসলেই আপনি বসে দেখেন। সো আমি বসে আছি, অ্যান্ড অ্যাকচুয়ালি থার্ড রোতে অনেক জায়গা দেখেন, মাঝখানে লোক বসার পর আমার মতো মানুষের লেগ রুম আছে, হেডরুম ইজ অলমোস্ট দেয়ার, লাইক একদম টই টই, বাট স্টিল হেডরুম আছে। পিছে এসির কন্ট্রোল আছে উইথ 2 এয়ারকন ভ্যান্স। এখানে কাপ হোল্ডার আছে, ফোন রাখার একটা জায়গা আছে পিছনে। তো বুঝতেই পারছেন চেরি হ্যাজ ডান দেয়ার হোমওয়ার্ক। দে হ্যাভ, আই মিন, থরলি রিসার্চড বিফোর দে বিল্ড দিস কার। এখানে একটা রিডিং লাইট আছে, অ্যান্ড আই ক্যান সি 2 স্পিকার্স এট দ্য ব্যাক টু, সো আইল বি এন্টারটেইন। অ্যান্ড থার্ড রো সিটও রিক্লাইন হয়, অ্যান্ড থার্ড রো দেখে যে খারাপ সিট দিবে বা খারাপ টেক্সচারের সিট দিবে ওরকম কিছু না। এই সিটগুলো অ্যাকচুয়ালি কমফোর্টেবল। বাট মনে রাখবেন, ড্রাইভের সময় আমি থার্ড রোতেও বসতে পারি না, সেকেন্ড রোতে মাঝে মাঝে বসি। সো এটা ইউজার রিভিউর উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো আমাদের ভিডিওতে যদি চেরির কোনো ইউজার থাকেন, ডেফিনেটলি কমেন্ট করে বাকি প্রসপেক্টিভ বায়ারদের জানাবেন থার্ড রো সেকেন্ড রো কীরকম। এই গাড়ির ইউনিক সেল পয়েন্ট কিন্তু এই থার্ড রোটাই। এটা কিন্তু হাভালে নেই, এটা কিন্তু এমজিতে নেই, কিন্তু চেরিতে আছে। ডিএফএসকে আছে, বাট দ্যাট ইজ নট এজ গুড এজ দিস কার। ট্রাস্ট মি, আই হ্যাভ রিভিউড দ্য ডিএফএসকে এজ ওয়েল। আর যদি বিশ্বাস না হয়, চেরি শোরুমে, ব্র্যান্ড নিউ শোরুমে এসে আপনারা দেখে যেতে পারেন। লেটস গো লিংক রোডেই শোরুমটা। সো ব্রাইট সানি ডে চেরি নিয়ে বের হলাম। প্রথমেই বলতে চাই যে যেহেতু ব্রাইট সানি ডে, প্যানেল রুফটা পুরো খুলে দিয়েছি সেইটা। গাড়ির ভিতরে অনেক লাইট আসছে, অনেক রুমই লাগছে। আই ডোন্ট ফিল ক্লস্ট্রোফোবিক অ্যাট অল। গাড়ির ড্রাইভিং সিটটা একটা কমান্ডিং পজিশনে, গাড়ি চালিয়ে বেশ আরামই লাগে, কারণ এলিভেটেড পজিশনে গাড়ি চালাতে ইউ গেট আ বেটার ভিউ অফ দ্য রোড, তো কনফিডেন্স ওরকম থাকে। একটা জিনিস বলতেই হবে, গাড়ির থ্রটল রেসপন্স ইজ ভেরি গুড। লাইক টার্বোচার্জ তো 1.5 লিটার টার্বোচার্জ গাড়ি, মোটামুটি সবগুলা থ্রটল রেসপন্সই ভালো, এটা একটু এক্সট্রা ভালো, মানে পাড়া দেওয়ার আগে দৌড় দেয় গাড়িটা। আমরা যদি ড্রাইভিং মোড সিলেক্ট করি এখান থেকে, স্পোর্ট দিলে পুরো ড্যাশবোর্ডটা লাল হয়ে যায়, অ্যান্ড স্পোর্টে থ্রটল রেসপন্স চেঞ্জেস দেখেন, ও মা, পাগল হয়ে যায় গাড়ি। আর এই গাড়ির সবচেয়ে জোস ফিচার আমি বলবো হচ্ছে দুইটা এসির কম্প্রেসার। হ্যাঁ, এটা টেকনিক্যাল ফিচার, বাট যাতে এসিতে কোনো ঘাটতি না থাকে ফর দ্য রেয়ার প্যাসেঞ্জার্স, দুইটা এসির কম্প্রেসার। সো দ্যাট ইজ গুড, দ্যাট ইজ অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানি। গাড়ির হ্যান্ডলিং ভালো, গাড়ির বডি রোল কম। হ্যান্ডলিং ভালো কেন? কারণ মাল্টিলিঙ্ক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশন অ্যাট দ্য ব্যাক, যেটা আপনাকে হ্যান্ডলিংয়ে হেল্প করবে।
আর আরেকটা জিনিস হচ্ছে স্টিয়ারিংটা তো ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং, ফিলটা একটু ইরাটিক লাগতে পারে এট টাইমস। এটা আপনাদের একটু ইউজ টু হতে হবে, যদি আপনাদের ড্রাইভার থাকে ড্রাইভারকে একটু ইউজ টু করে নিতে হবে। ব্রেকস আর অ্যাডিকুয়েট, নট দ্য বেস্ট ইন দ্য বিজনেস বাট দ্য অ্যাডিকুয়েট। মনে রাখবেন গাড়িতে 7 জন থাকলে কিন্তু আপনাদের অনেক আগে ব্রেক করতে হবে, ইউজুয়ালি যেখানে করতেন তার থেকে অনেক আগে, কারণ যত বেশি ওয়েট ব্রেকিং ডিস্টেন্স তত আর্লি মানে আরো আগে নেওয়া উচিত। তো আগে আগে ব্রেক করেন, ফোর্সি করে কি হতে পারে সামনে যদি ব্রেক করা লাগে। বাট ইয়া, ইটস নট আ ব্যাড কার টু ড্রাইভ, ইটস অ্যাকচুয়ালি প্রিটি ডিসেন্ট। পিছনে বসে কিরকম আরাম আপনার? It's quite comfortable ওকে, and spacious. দ্যাটস নাইস। তো আমরা যদি ড্রাইভিং মোড সিলেক্টর থেকে ইকোতে চলে আসি, ইকো মোডে দ্য থ্রটল রেসপন্স ইজ লেস, গাড়ি কম তেল খাওয়ার কথা একদম। টায়ার প্রেশার মনিটরিং সিস্টেম আছে গাড়িতে, সো ইন্ডিভিজুয়ালি কোন টায়ারে কত প্রেশার এটা আপনারা দেখে নিয়ে টায়ার প্রেশার অ্যাডজাস্ট করে ফুয়েল ইকোনমি আরও এনহ্যান্স করতে পারবেন এই গাড়ির। বাট আই থিঙ্ক দিস কার ইন দ্য বাংলাদেশি মার্কেট ইজ নট আ ব্যাড প্রপোজিশন। একটা 7 সিটার গাড়ি, এতগুলা ফিচার, ফুয়েল ইকোনমির জন্য এক্সট্রা ফিচার, টানার জন্য এক্সট্রা ফিচার, তারপর এলসিডি ড্যাশবোর্ড, ভয়েস কমান্ড, ওভারঅল ইটস এ গ্রেট কার। আর it's not a bad car to drive, it's actually pretty decent. আরো নোটেবল কিছু ফিচার্স হচ্ছে এই গাড়ি লেন ডিপারচার অ্যাসিস্ট, সিটি ট্রাফিক ব্রেক অ্যাসিস্ট। আর কনসিডারিং দ্য প্রাইস, মানে প্রাইস পয়েন্ট অফ ভিউ থেকে 7 সিটার একটা এসইউভি, গ্রেট প্রাইস। আই থিঙ্ক প্র্যাকটিক্যালিটি ওয়াইজ ইউ ক্যান গো ফর দিস কার। মার্কেটে অন্য কিছুও দেখে নিতে পারেন, বাট ইউ ক্যান গো ফর দিস কার। সো এই গাড়ির অনলি কম্পিটিশন হচ্ছে ডিএফএসকে। ডিএফএসকে প্রাইস পয়েন্ট অফ ভিউ থেকে অনেক কম, বাট দিস কার ইজ সুপিরিয়র কম্পেয়ার টু ডিএফএসকে। এখন যারা এন্ড ইউজার তারাই বলতে পারবেন যে এদের আফটার সেল সার্ভিস অ্যান্ড পার্টস অ্যাভেলেবিলিটি কীরকম, এটাকে বেটার রেটিং দেওয়ার জন্য ডিএফএসকে থেকে। বাট ফ্রম আ ড্রাইভিং পয়েন্ট অফ ভিউ ইট ড্রাইভস প্রিটি ডিসেন্ট। এই গাড়ির সাউন্ড ক্যামেরাটা বেশ ভালো, ট্রাফিক ম্যানুভারেবিলিটিতে অনেক হেল্প করে। এখন হেভি ট্রাফিক, এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড ক্যামেরাটা কাজ করছে। মজার জিনিস হচ্ছে লেফট ইন্ডিকেটর দিলে গাড়ির লেফট সাইডে পুরোটা হাইপার ইম্পোজ করে দেখিয়ে দেয় পাশে কিছু আছে নাকি, রাইটে দিলে রাইট সাইড দেখিয়ে দেয়। হ্যাঁ, উই লিভ ইন আ ওয়ার্ল্ড অফ টেকনোলজি অ্যান্ড টেকনোলজি এইডস আস ইন ড্রাইভিং নাও। এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে এই সাউন্ড ক্যামেরার কোয়ালিটি ইজ বেটার দেন কার্স লাইক রেঞ্জ রোভার, মানে আনবিলিভেবল। মনে হচ্ছে 4K HD তে সাউন্ড ক্যামেরা আছে গাড়িতে, which is great, right? So আমার verdict হবে for this car, driving wise it feels great, বসে আরাম, অনেক ফিচার laden, steering response-টা একটু used to হতে হবে, আর brakes could have been better. So overall, like, it's not a bad car, just এই গাড়ির ক্যাটাগরির কম্পিটিশনে বাকিটা কি অফার করছে ওটা দেখে আপনারা এই গাড়িটা কিনতে পারেন। কেমন লাগলো চেরির প্রেজেন্টেশন আমাদের ডেফিনেটলি জানাবেন, কারণ এটা বাংলাদেশের মার্কেটে একটা নতুন গাড়ি। আপনাদের ভ্যালুয়েবল কমেন্টস এবং আপনাদের ইনসাইটও অন্য মানুষকে হেল্প করতে পারে। যারা চেরির অ্যাকচুয়াল ইউজার্স তারা আমাদের ভিডিওতে কমেন্ট করে অন্য প্রসপেক্টিভ বায়ারদের জানান যে কী কারণে তারা চেরি কিনবে কম্পেয়ার টু দ্য আদার চাইনিজ ব্র্যান্ডস। আমার মুখের কথা না বিশ্বাস করে আপনারা চেরির শোরুমে এসে গাড়িগুলো ইন পার্সন দেখতে পারেন। ঠিক তেজগাঁও লিংক রোডের প্রাইম লোকেশনের শোরুম, ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে কোথায় শোরুম লোকেশন। দেখে টেস্ট ড্রাইভ করে টেক অ্যান ইনফর্মড ডিসিশন। টেক কেয়ার, ড্রাইভ সেফ অন দ্য রোডস। আল্লাহ হাফেজ।